বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। আজ আমি এসেছি মাদার টাচ রান্নাঘরের পক্ষ থেকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন চাউমিন। এর জন্য প্রথমে আমার লাগবে নুডলস। আমি নুডলসটা এভাবে সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপর লাগবে আমার চিকেন। এরপর যা লাগবে সবজি, আমি এখানে সবজি নিয়েছি, পাতাকপি নিয়েছি, গাজর নিয়েছি, একটা টমেটো নিয়েছি ক্যাপসিকামের মতো করে কেটে, আর নিয়েছি পেঁয়াজের কলি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ এভাবে লম্বা করে কেটে নিয়েছি। লাগবে, আমি এখানে 1.5টা মতো রসুন কুচি করে নিয়েছি। তাহলে এখন সবজিটা বন্ধু যার যার মন মতো, এখানে সালাদে যেসব সবজি ব্যবহার করা হয়, মানে যেসব সবজি কাঁচাও খাওয়া যায়, সেই সবজিগুলো হলেই চলবে। এখানে আমি 1 কাপ মতো বোনলেস মুরগির মাংস নিয়েছি। দিয়ে দেব 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। এটাকে আমি ম্যারিনেট করে নেব। দেব স্বাদ মতো একটু লবণ। দেব একটু মরিচের গুঁড়া, 1/2 চামচ মতো লাল মরিচের গুঁড়া। এই সয়া সসের সিপি দিয়েই আমি 1 সিপি দিলাম সয়া সস। এখন এটাকে দেব, এই সিপি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিলাম 1/2 চামচ মতো। এখন এটা দিয়ে আমি সুন্দর করে মাখায় নেব। এখন দিয়ে দেবো এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। বন্ধুরা, কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনাদের একটুখানি ময়দাও দিতে পারেন, সমস্যা নেই। মানে ভাজার সময় এই চিকেনটা ভালো মুসমুসে হবে। এখন এটাকে আমি পাশে রেখে দেব। এখন আমাদের যে সসটা লাগবে সেই সসটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখন চাউমিন বানাতে যে সস লাগবে সেই সসগুলো এক জায়গা করে নেব। আমি এখানে নিয়েছি এই চামচে 2 চামচ মতো টমেটো সস মিষ্টিটা। এখন নেব আমি 1 চামচ ওয়েস্টার সস। এখন নেব 1 চামচ চিলি সস। বেশি করে হয়েছে, 1.5 চামচ মতো হয়েছে বন্ধুরা। এক চামচ নেব সয়া সস। এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ যার যার স্বাদ মতো। আর প্রত্যেকটা সসে কিন্তু বন্ধুরা লবণ থাকে। এখন আমরা চলে যাব চুলায়। দেখুন বন্ধুরা, আমরা চুলায় চলে এসেছি, তেলটা দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি আস্তে আস্তে চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার কড়াই এটা নতুন কড়াই, যার জন্য একটু লেগে যাচ্ছে।
আমার চাউমিনটা একটু পরিমাণে বেশি হবে দেখে আমি এই কড়াইটা বড়, তাই বড় কড়াইটা নিয়েছি। আমি এইভাবে ভেজে নেব, তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চিকেনগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব এগুলো। বন্ধুরা, এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো, আর এই তেলেই আমি এই রান্নাটা শেষ করব। আমি প্রথমে এই রসুন কুচিটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স, এটা যার যার রুচি, এটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসবে। হাফ চামচ মতো। এরপর দিয়ে দেবো আমি গাজরটা, এই সবজিটা বেশি সেদ্ধ করা যাবে না, আমি 4-5 মিনিট রান্না করব, তারপর সব কিছু অ্যাড করবো এর সাথে। বন্ধুরা, আমাদের লবণটা কিন্তু এরপর দিয়ে দেবো পাতাকপি। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমাদের সসের মধ্যে কিন্তু লবণ আছে। বন্ধুরা, আমাদের সসের মধ্যে লবণ আছে, তাই অল্প একটু লবণ দেবো আমি এখানে, তারপর পরে বুঝে দেবো। 1 চামচ চিনি দেবো। সামান্য একটু গোলমরিচ গুঁড়া দেবো, এতটুকু। এখন বন্ধুরা, আমরা একে একে সব দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ওই টমেটোটা, এরপর দিয়ে দেবো এই কাঁচামরিচ, পেঁয়াজের কলিটা আমি খসে দেবো, এখন দিয়ে দেবো নুডলসটা। এটা কিন্তু সম্পূর্ণ হাই হিটে করতে হবে, যতটুকু টাইম রান্না করব হাই হিটেই করব। এখন দিয়ে দেবো আমার সে বানানো সসটা। দেখুন বন্ধুরা, এখন দিয়ে দেবো আমরা সে ভাজা চিকেনগুলা। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর দিয়ে দেবো পেঁয়াজের কলি। আমরা জাস্ট একটু মিলাই নেব, মিলানোর পরে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। আমি লবণটা দেখে নিয়েছি, আমি অফ ক্যামেরা আর একটু লবণ দিয়েছি।
আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে, দেখাচ্ছি পরিবেশনে। দেখুন বন্ধুরা, আমার চিকেন চাউমিনটা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্টি হয়েছে। বন্ধুরা, আমি সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে অতি সহজে বানানোর চেষ্টা করেছি। আপনারা একবার হলেও আমার রেসিপিটা ফলো করবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় বন্ধুরা। আসসালামু আলাইকুম।